জানিস, আজও ওর কথা ভুলতে পারিনি। যতবার চোখ বন্ধ করি ওর মুখটাই সামনে ভেসে ওঠে। সময় চলে গেছে, ঋতু বদলেছে, কিন্তু আমার ভেতরের অনুভূতিটা এক চুলো বদলায়নি। তুই এখনো মেহেরিনের কথা ভাবিস? এত কষ্টের পরেও? আমি ভাবতাম সময় সব ঠিক করে দেয়। সময় ঠিক করে দেয় না রে, শুধু মানুষকে চুপ করিয়ে দেয়। আমি এখন চুপচাপ হয়ে গেছি, কিন্তু ভেতরে আগুন জ্বলছে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মনে হয় হয়তো আজ ওর মেসেজ আসবে, একটা ছোট্ট কেমন আছো। এই শব্দটার জন্য আমি আজও বেঁচে আছি। তুই এতটা ভেঙে পড়বি ভাবিনি। ও চলে যাওয়ার দিন তো বলেছিলি তুই শক্ত থাকবি। শক্ত থাকার ভান করেছিলাম, আসলে ভিতরে ভিতরে আমি ভেঙে গিয়েছিলাম সেদিন। ও যখন বলল আমাদের মধ্যে দূরত্ব রাখাই ভালো, আমি শুধু তাকিয়েছিলাম, কোনো উত্তর দিতে পারিনি। সেই নীরবতায় আজ আমার সবচেয়ে বড় যন্ত্রণা। হয়তো ওরও কিছু কারণ ছিল, সব মানুষ একইভাবে ভালোবাসতে পারে না। হ্যাঁ জানি, কিন্তু ভালোবাসা কি কোনো হিসেব বোঝে? আমি ওর জন্য নিজের সবকিছু বদলে ফেলেছিলাম, সময়, জীবন, স্বপ্ন, সব। অথচ একদিন ও চলে গেল এমনভাবে যেন আমি কোনোদিন ওর জীবনের অংশই ছিলাম না। তুই কি এখনো ওর ছবিগুলো রাখিস? হ্যাঁ, সব আছে। মুছে ফেলতে ইচ্ছে করে না। প্রতিবার মুছে ফেলতে গেলে মনে হয় আমি যেন নিজেরই একটা অংশ কেটে ফেলছি। আমি ওর হাসিটা দেখি আর মনে হয় পৃথিবী এখনো সুন্দর। তুই জানিস, আমি কখনো প্রেমে পড়িনি, কিন্তু তোকে দেখে মনে হয় প্রেম মানেই কষ্ট। কষ্ট না, প্রেম মানেই অনুভূতি। কিন্তু যখন সেই অনুভূতি একপাক্ষিক হয়ে যায় তখন সেটা কষ্টে পরিণত হয়। আমি ওর জন্য প্রতিদিন প্রার্থনা করি যেন সুখে থাকে, অথচ নিজের সুখটা কোথায় হারিয়ে ফেলেছি জানি না। তুই কখনো ওর সঙ্গে আবার কথা বলার চেষ্টা করিসনি? অনেকবার চেয়েছিলাম, মেসেজ টাইপ করতাম, তারপর মুছে দিতাম। ভয় পেতাম ও যদি উত্তর না দেয় তাহলে কি হবে। একসময় যাকে নিজের সবচেয়ে কাছের মানুষ মনে করতাম, তার নীরবতা এখন আমার সবচেয়ে বড় ভয়। আমি ভাবি হয়তো একদিনও তোর কাছে ফিরবে। আমি আর ফিরে পেতে চাই না। এখন শুধু চাই ও যেন শান্তিতে থাকে। আমি ওর জীবনের ভার হতে চাই না। কিন্তু তুই তো এখনো ওকে ভালোবাসিস। ভালোবাসা থেমে যায় না রে, শুধু রূপ বদলায়। আগে ওর সঙ্গে কথা বলতাম, এখন মনেই কথা বলি। রাস্তায় হাঁটতে হাঁটতে মনে মনে বলি, তুমি জানো না আমি এখনো তোমার জন্য বেঁচে আছি। কখনো কখনো মনে হয় তুই নিজেকে অনেক কষ্ট দিচ্ছিস। কষ্ট না, এটা আমার শান্তি। আমি যদি ওর কথা না ভাবি তাহলে নিজেকেই হারিয়ে ফেলব। আমি ওর স্মৃতি নিয়েই বাঁচতে শিখেছি। তুই জানিস আমি কতটা কেঁদেছিস, কিন্তু জীবন তো এখানেই থেমে থাকে না, নতুন সকাল তো আসবেই। হ্যাঁ, সকাল আসে, কিন্তু আমার ভেতরে রাতই থেকে যায়। আমি অফিসে যাই, কাজ করি, বন্ধুদের সঙ্গে হাসি, কিন্তু সেই হাসির ভেতরে একটা গভীর শূন্যতা লুকিয়ে থাকে। তুই কি কখনো ভাবিস যদি সময়টা পেছনে নেওয়া যেত? ভাবি, প্রতিদিন। যদি ফিরে যেতাম সেই দিনে যখন ও প্রথমবার বলেছিল তুমি জানো তোমার চোখে একরকম শান্তি আছে, তখন বুঝিনি ও কথাটা কত গভীর। এখন বুঝি সেই শান্তিটাই আমার জীবন হয়ে গিয়েছিল। তুইও জন্মদিনে কিছু করিস? প্রতি বছর করতাম। এবার শুধু নিঃশব্দে একটা মোমবাতি জ্বালিয়ে রেখেছিলাম। কোনো শুভেচ্ছা না, কোনো মেসেজ না, শুধু মন থেকে বলেছিলাম তুমি সুখে থেকো। আমি তোকে একটা কথা বলবো, ভালোবাসা হারালেও তুই হেরে যাস না, কারণ তুই সত্যিই ভালোবেসেছিস। হ্যাঁ, হয়তো ভালোবাসার সার্থকতাই এই যে কষ্ট পায় সেই ভালোবাসতে জানে। আমি হারিয়েছি, কিন্তু হারিয়ে গিয়ে বুঝেছি ভালোবাসা কিভাবে মানুষকে মানুষ করে তোলে। তুই এখনো নাম উচ্চারণ করিস না কেন? পারি না, মুখে আনলেই চোখ ভিজে যায়। নামটা উচ্চারণ করলেই মনে পড়ে ওর কণ্ঠস্বর, ওর চোখের দৃষ্টি। সেই শেষ বিকেলটা যখনও চলে গেল। কি বলেছিল সেদিন? কিছু না, শুধু বলল সময়টা ভালো না আরিয়ান, আমাদের দূরত্ব রাখাই ভালো। তারপর হেঁটে চলে গেল। আমি স্থির হয়ে দাঁড়িয়েছিলাম, মনে হচ্ছিল পুরো পৃথিবীটা থেমে গেছে। তুই ওকে থামানোর চেষ্টা করিসনি? করেছিলাম, কিন্তু কথাগুলো গলায় আটকে গেছিল। আমি চেয়েছিলাম চিৎকার করে বলি থামো, চলে যেও না, কিন্তু শব্দ বের হয়নি। সেই রাতটা কেমন ছিল তোর জন্য? মনে হচ্ছিল বুকের ভেতর কেউ হাত ঢুকিয়ে সব আলো নিভিয়ে দিয়েছে। আমি তখন জানতাম না এই একটা বিদায় আমার জীবনটাই পাল্টে দেবে। সময়ের সঙ্গে সব বদলায় রে, তুই একদিন ঠিক হয়ে যাবি। হ্যাঁ, আমি হয়তো ঠিক হব, কিন্তু আগের মতো আর হব না। আমার হাসি বদলে গেছে, চোখের গভীরতা বেড়ে গেছে। মানুষ ভাবে আমি শান্ত, আসলে আমি ক্লান্ত। তোর কথা শুনে মনে হয় প্রেম মানে যেন এক অদ্ভুত ব্যথা। ব্যথা নয়, এটা একরকম শক্তি।
কষ্টের ভেতরেও আমি অনুভব করতে পারি ওর উপস্থিতি। আমি জানি ও সুখে আছে, আর সেটাই আমার তৃপ্তি। যদি একদিন হঠাৎ ও ফিরে আসে? আমি হাসব, বলবো তুমি যেখানে ছিলে আমি সেখানেই ছিলাম, কিন্তু এবার আমি কিছু চাইব না, শুধু একটা শান্ত দৃষ্টি দেব। তুই জানিস তোর এই ভালোবাসা একদিন গল্প হয়ে যাবে। হয়তো, কিন্তু সেই গল্পে আমি নায়কময়। আমি শুধু একটা স্মৃতি যে আজও ভালোবাসে, কিন্তু যার ভালোবাসা উত্তরহীন। মানুষ তো এমনই, যে চলে যায় তারই জন্য কাঁদে, যে থাকে তাকে দেখে না। হ্যাঁ, আমি এখন সেটা বুঝি, কিন্তু ওকে ভালোবেসে আমি শিখেছি ভালোবাসা মানে অধিকার নয়, অনুভব। আমি ওর অনুপস্থিতিতেও ওকে অনুভব করি। তুই এখন কি করিস ওর কথা মনে পড়লে? জানালার পাশে দাঁড়াই, বৃষ্টি দেখি, কফি খাই আর মনে মনে বলি, তুমি যদি জানতে আমি এখনো তোমাকে ভালোবাসি। তুই নিজের জন্য কিছু করিস না কেন? নতুন কেউকে সুযোগ দে। হয়তো একদিন পারবো, কিন্তু এখনো মনটা অতীতে আটকে আছে। আমি কারো চোখে ওর মতো মায়া খুঁজে পাই না। তুই খুব গভীর মানুষ আরিয়ান, সবাই এভাবে ভালোবাসতে পারে না। ভালোবাসা যদি গভীর না হয় তাহলে সেটা ভালোবাসা নয় রে। আমি হয়তো একদিন চলে যাব, কিন্তু আমার ভালোবাসা থেকে যাবে বাতাসে, বৃষ্টিতে, গন্ধে, গানে। আরিয়ান, আমি তোর কষ্ট বুঝি, কিন্তু মনে রাখ কষ্টও একদিন সুন্দর হয়ে ওঠে যখন তুই নিজেকে খুঁজে পাস। হ্যাঁ, আমি এখনো খুঁজছি নিজেকে, হয়তো কোনোদিন পাবো। ততদিন এই স্মৃতিগুলোই আমার সঙ্গী। তুই কি এখনো ওর নাম ফোনে মাই হার্ট লিখে রাখছিস? হ্যাঁ, বদলাইনি। ভাবি যদি কখনো ফোনটা হাতে নিয়ে দেখে, যেন বুঝতে পারে আমি এখনো আগের মতোই আছি। তুই জানিস, তোকে দেখে আমার মনে হয় ভালোবাসা আসলে মরে না। ঠিক তাই, মরে না, শুধু চুপচাপ হয়ে যায়, যেমন আমি হয়েছি। আজ কতদিন পর তুই হাসলি? কোনো ভালো খবর আছে নাকি? না, কোনো খবর না। আজ হঠাৎ ওর একটা গান শুনলাম রেডিওতে। হাসলাম কারণ বুঝলাম আমি আর কাঁদি না, শুধু মনে মনে বলি ধন্যবাদ আমার জীবনে এসে আমাকে ভালোবাসা শেখানোর জন্য। এটাই তো জীবন আরিয়ান, কিছু মানুষ থেকে যায় কষ্ট হয়ে, কিছু থেকে যায় গল্প হয়ে। হ্যাঁ, প্রেমে কষ্ট পেলে যেমন গল্প শুনতে ভালো লাগে, তেমনি নিজের কষ্টটা যখন মনে বলেই প্রকাশ পায় তখন সেটাও গল্প হয়ে যায়। আমি সেই গল্পেরই এক চরিত্র। আর আমি সেই গল্পের শ্রোতা। আর হয়তো কোনোদিন কেউ শুনবে আমাদের এই কথাগুলো আর নিজের ভালোবাসার কষ্ট খুঁজে পাবে এর ভেতর। তুই তোর গল্পটা শেষ করলি, কিন্তু ভালোবাসা তো শেষ হলো না। ভালোবাসা কখনো শেষ হয় না রে, সেটা শুধু রূপ বদলায়। তাহলে এখন তুই কেমন আছিস? আমি ভালো নেই, কিন্তু শান্তিতে আছি, কারণ আমি ওকে ভালোবেসেছিলাম সত্যি মনে। আর সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, সে শুধু অন্য আকাশে বেঁচে থাকে। প্রেমের এই গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তোমার অনুভূতি। সামনে আরও অনেক এমন ভালোবাসার গল্প আসছে, তাই সাবস্ক্রাইব করে পাশে থেকেও আমাদের অদ্ভুত প্রেম পরিবারে।